একটা যদি বোর্ড দেখাই আপনি এখানে আপনি বোর্ড পর্যন্ত কিন্তু আপনি টেনে নিয়ে যাবেন, মানে এত সাকসেস আপনি এখানে এত পাওয়ারফুল। আরে ভাই এই বোর্ডটা বাদ দেন না, যদি বড় বোর্ড যদি ধরেন আপনি এখানে আপনি বড় বোর্ডটা পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবেন। এই যে দেখতেছেন বোর্ডটা আপনি ধরেন, দেখেন এটা পিওর টান দিতে আপনি এখানে একদম টেনে নিয়ে যাবেন। এটা হচ্ছে মোটর সিফটি উইথ সার্কিট ব্রেকার, ডুয়েল কপার মোটর, যেটা যার কারণে সাকশনটা বেশি পাবেন, আরপিএমটা বেশি পাবেন। রিয়াল আরপিএম যেটা আছে একদম রিয়াল আরপিএম পাবেন 5,500 আরপিএম পাবেন, সাকশন পাবেন 4,500 সাকশন পাবেন আপনি এখানে। এটা সেন্সর প্লাস টাচ দুইটা ভেন্ডি কিন্তু আপনি কাজ করতে পারবেন। যদি আমরা টাচে কাজ করি দেখেন আপনি এখানে, এটা হচ্ছে লো স্পিড, এটা হচ্ছে যে আপনার লো স্পিড, এটা হচ্ছে মিডিয়াম স্পিড, এটা হচ্ছে হাই স্পিড। আপনি তিনভাবেই কিন্তু আপনি কাজ করতে পারবেন আপনি এখানে, তিনভাবে কাজ করতে পারবেন। তার সেন্সরে যদি কাজ করেন আপনি এখান থেকে হচ্ছে অফ হবে, এখান থেকে অফ হবে, আর এখান থেকে কিন্তু সরাসরি কিন্তু আপনি অন হচ্ছে। এটা 1 স্পিডে চলতেছে, দিলেন আপনি মিডিয়াম স্পিডে চলতেছে, এটা 3rd স্পিডে কিন্তু আপনি চলতেছে আপনি এটা। গাইস আমরা আছি বিসমিল্লাহ কোকারিজ ডিলার পয়েন্টে, আমরা কথা বলবো জাভেদ ভাইয়ের সাথে। জাভেদ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুনলাম জার্মান থেকে নাকি কিচেন হুড নিয়ে আসছেন। 100% ভাই। কি ব্র্যান্ডের? ব্র্যান্ডটা কি ভাই জানেন? কি ব্র্যান্ড ভাই? সাসো ভাইয়া, এটা হচ্ছে একদম ইউরোপের একটা প্রোডাক্ট বস, সাসোটা বস। এটা মানে অনেক স্বপ্নের একটা প্রোডাক্ট ছিল, দীর্ঘদিন ধরে মানে আমরা প্রতীক্ষায় ছিলাম যে সাসো কোম্পানিটা আমরা পাবো কি পাবো না। অনেক প্রতীক্ষা ইয়ের কারণে দেখা যাচ্ছে যে আপনার সাসো কোম্পানিটা আমরা নিয়ে আসছি, বাংলাদেশে নিয়ে আসছি, যেটা হচ্ছে হাই সাকশনের একটা। ভাই আমাদের প্রবাসী ভাইরা তো কমেন্টস করেন যে এরকম বড় বড় ব্র্যান্ড সাসো ব্র্যান্ডের কিচেন হুড নেওয়ার জন্য, কিন্তু বাংলাদেশে তো পায় না। অবভিয়াসলি আপনি কিভাবে নিয়ে আসেন? এটা হচ্ছে বিসমিল্লাহ হচ্ছে একটা ব্র্যান্ড, আর বিসমিল্লাহ কুকারি সবসময় চায় উন্নত মানের প্রোডাক্টগুলো কাস্টমারদের তুলে দেওয়ার জন্য। এবারও কিন্তু ব্যতিক্রম নয়, যারা একটি ইউনিক একটা প্রোডাক্টস চান বা ইউনিক মডেলের একটা কিচেন হুড চান, ইন্ট্রোয়ে কাজ করছেন আপনি এখানে, তার সাথে ম্যাচ করে ভালো মানের একটা হুড চাচ্ছেন, সেক্ষেত্রে চলে আসতে হবে বিসমিল্লাহ করে, কিন্তু বিসমিল্লাহ কুকারি চলে আসতে হবে। আর বিসমিল্লাহ হচ্ছে একটা ব্র্যান্ড, আর আমরাও চেষ্টা করি ভালো মানের প্রোডাক্টস দেওয়ার জন্য। এই যে দেখতেছেন সাসোটা হচ্ছে জার্মান স্ট্যান্ডার্ড একটা কোম্পানি আপনি এখানে। এটা বেসিক্যালি হচ্ছে যে ওপেন স্পেসে ইউজ করার জন্য, বদ্ধ স্পেসে ইউজ করার জন্য, দুইভাবেই কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন আপনি এখানে। আর এই যে সাকশনটা এখান থেকে পরে কিন্তু সাকশনটা টানতেছে আপনি এখানে, এই দেখেন, আমি দেখেন আপনি এখানে, এই দেখেন এটা হচ্ছে ট্রেটা, ওয়েল ট্রেট আপনার দেওয়া আছে আপনি এখানে, ওয়েল ট্রে আপনার এখানে। এই যে দেখতেছেন এখান থেকে কিন্তু সাকশনটা সরাসরি কিন্তু টেনে নিয়ে যাচ্ছে আপনার এখানে, মানে এত সাকশন আপনার। এটা সেন্সর প্লাস টাচ দুইটা ভেন্ডি কিন্তু আপনি কাজ করতে পারবেন। যদি আমরা টাচে কাজ করি দেখেন আপনি এখানে, এটা হচ্ছে লো স্পিড, এটা হচ্ছে যে আপনার লো স্পিড, এটা হচ্ছে মিডিয়াম স্পিড, এটা হচ্ছে হাই স্পিড। আপনি তিনভাবেই কিন্তু আপনি কাজ করতে পারবেন আপনি এখানে, তিনভাবে কাজ করতে পারবেন। তার সেন্সরে যদি কাজ করেন আপনি এখান থেকে হচ্ছে অফ হবে, এখান থেকে অফ হবে, আর এখান থেকে কিন্তু সরাসরি কিন্তু আপনি অন হচ্ছে। এটা 1 স্পিডে চলতেছে, দিলেন আপনি মিডিয়াম স্পিডে চলতেছে, এটা 3rd স্পিডে কিন্তু আপনি চলতেছে আপনি এটা চলতেছে। আর এটা যে সাকশনটা যদি আমরা দেখাই, এরকম একটা বোর্ড যদি দেখাই, একটা যদি বোর্ড দেখাই আপনি এখানে, আপনি বোর্ড পর্যন্ত কিন্তু আপনি টেনে নিয়ে যাবেন, মানে এত সাকশন আপনি এখানে এত পাওয়ারফুল। আরে ভাই এই বোর্ডটা বাদ দেন না, যদি বড় বোর্ড যদি ধরেন আপনি এখানে, আপনি বড় বোর্ডটা পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবেন। এই যে দেখতেছেন বোর্ডটা আপনি ধরেন, দেখেন এটা পিওর টান দিতে আপনি এখানে একদম টেনে নিয়ে যাবেন। ভাই এই দেখেন কিভাবে টেনে নিয়ে যাচ্ছে আপনি রান্নাঘরে সাকশন আপনার। এটা হচ্ছে মোটর সিফটি উইথ সার্কিট ব্রেকার, ডুয়েল কপার মোটর, যেটা যার কারণে সাকশনটা বেশি পাবেন, আরপিএমটা বেশি পাবেন। রিয়াল আরপিএম যেটা আছে একদম রিয়াল আরপিএম পাবেন, 5,500 আরপিএম পাবেন, সাকশন পাবেন 4,500 সাকশন পাবেন আপনি এখানে। অর্থাৎ কমার্শিয়াল যারা ইউজ করে, মানে কমার্শিয়াল ভাবে আপনি ইউজ করতে পারবেন, বা বাসা বাড়িতেও আপনি ইউজ করতে পারতেছেন। যদি বাসা বাড়িতে যদি ওপেন হয়, বড় কিচেন রুম যদি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন আপনি এইটা। তবে আজকে কিন্তু ধামাকা একটা অফার দিব আপনাকে। ধামাকা অফারটা হচ্ছে যে এটা বস, আজকে এখান থেকে দেখা যাচ্ছে যে 2,000-5,000 টাকাও না, সরাসরি একটা ক্যাশব্যাক দিয়ে দিব, বিশাল অঙ্কের একটা ক্যাশব্যাক আমরা দিয়ে দিব আমরা। এটা ক্যাশব্যাকটা হচ্ছে যে বস, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের, একদম রেগুলার প্রাইস ছিল আমাদের 38,500 টাকা। আচ্ছা 38,500 টাকা। তবে আজকে 38,500 যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে সরাসরি পাবেন 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন, 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন আপনি এখানে। তাহলে আমাদের পড়তেছে এখানে 38,500 মাইনাস হচ্ছে আপনার 10,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, অনলি পড়তেছে 28,500 টাকা হলেই কিন্তু আপনি এটা সরাসরি কিন্তু আপনি নিতে পারতেছেন আপনি এখানে। অর্থাৎ পড়তেছে মাত্র 28,500 টাকা হলেই সরাসরি আপনার এই হুডটা কিন্তু আপনারা নিতে পারতেছেন আপনি এটা। অল বাংলাদেশ, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে ইচ্ছুক,
সরাসরি অল বাংলাদেশ পাবেন, হোম ডেলিভারিটা পাবেন সম্পূর্ণ ফ্রি। কিন্তু বরাবর মতো সবসময় বিসমিল্লাহ কুকার্স হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকে, এইবারে কিন্তু ব্যতিক্রম নয়। সরাসরি জেলা, থানা, উপজেলা যেখানে নেন না কেন আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে, খুলে দেখার পরে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন আপনি এখানে। তবে এটা টাচের গ্যারান্টি হচ্ছে 10 বছর, মোটরের গ্যারান্টি হচ্ছে 10 বছর, সেন্সর গ্যারান্টি হচ্ছে 10 বছর, এভরিথিং দিচ্ছে কোম্পানি থেকে। 10 বছর পাচ্ছেন, রিপ্লেস গ্যারান্টি পাবেন, 10 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে পার্সেন্ট নষ্ট হবে সেটা কিন্তু কোম্পানি সরাসরি কিন্তু ফ্রি করে দিবে আপনাদের। আচ্ছা, আর যারা লোকেশনটা একটু বলে দেন ভাই। যারা আসতে যাচ্ছেন তারা সরাসরি আসতে পারবে। এটা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস গ্রাউন্ড ফ্লোর। আমাদের দোকান হচ্ছে 11-12 দোকান। সবচেয়ে সহজ লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে যদি আমাদেরকে ফোন দেন, আমাদের কোম্পানির প্রতিনিধি আছে, তারা সরাসরি কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। অনেকে হয়তো বা দেখা যাচ্ছে যে মানে ভিতরে নেট পাওয়া যায় না, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি নক করেন সরাসরি কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।